হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। বেশ কিছুদিন পর আমি আবার একটা ভিডিও নিয়ে এলাম, কারণ কিছুদিন যাবৎ আমি খুব অসুস্থ ছিলাম। তো অসুস্থতা কাটিয়ে এখন একটু সুস্থতার পথে। তো হঠাৎ করেই আমাদের একটা ট্যুর প্ল্যান হয়ে গেল। সেই উঠলো বাই কটক যায়, সেই রকম অবস্থা আমাদের। এই যে দেখতে পাচ্ছ সুপ্রিয়া আর ওর হাজব্যান্ড সুরজিৎ দা হচ্ছে খুব বেড়াতে ভালোবাসেন, অনেকটা আমারই মতন। তো আমার শরীরের খবর নিতেই ফোন করেছিলেন, তো সেই কথায় আমাদের এই ডুয়ার্স ট্রিপের প্ল্যানটা হয়ে গেল। তো প্ল্যান হতে না হতেই দাদা তৎক্ষণাৎ টিকিট কেটে ফেললেন এবং নবদ্বীপ থেকে এনজেপির একসাথে টিকিট পাওয়া যায়নি। প্রথমে এই যে এই ট্রেনটিতে আমরা যাচ্ছি মালদাতে 2 ঘন্টা হল্ট করে, তারপরে মালদা থেকে আবার ব্রহ্মপুত্র ধরে চলে যাব এনজেপি। তো এখানে চেয়ার কারের টিকিট পাওয়া গেছে, আর পরেরটা অবশ্য স্লিপার, 3rd AC। তো যাই হোক, ট্রেনে আমরা গল্প করতে এবং সেই সঙ্গে টুকটাক স্ন্যাক্স খেতে চলেছি। তো আমি তো একটু চা ভালোবাসি, চার জন্য মনটা উথাল পাথাল করছিল, চা কিছুতেই উঠছিল না। তারপরে কোনো একটা স্টেশনে, যতদূর সম্ভব মুর্শিদাবাদে কোনো একটা স্টেশন থেকে চাটা উঠলো। আমি একটুখানি শান্তি স্বস্তি পেলাম চাটা খেয়ে। যদিও ডাক্তার আমাকে দুধ চা খেতে বারণ করেছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, রাত 10টা বেজে গেল, 5টা 5-এর ট্রেন ছিল, 5 ঘন্টার জার্নি। এবার আমরা মালদাতে চলে এসেছি। মালদাতে এই এসি রুমটাতে আমরা ওয়েট করছি, এই ওয়েটিং রুমটাতে। তো এখানে ডিনার সেরে নিচ্ছি, আরও অন্যান্য যাত্রী যারা আছেন সবাই ডিনার সেরে নিচ্ছেন। তো যেহেতু আমার শরীর খারাপ, বাইরের খাবার খাওয়া একেবারেই বারণ, সেই জন্য বাড়ি থেকে রুটি তরকারি মিষ্টি নিয়ে এসেছিলাম, অবশ্যই কম তেল মশলা দিয়ে তৈরি, এবং সুপ্রিয়ারাও তাই। তো সবাই মিলে খেলাম, খেয়ে কিছুক্ষণ গল্প করতে আমাদের আরেকটি ট্রেনের টাইম হয়ে গেল। তো এখানে উঠে পড়েছি, উঠেই আমরা যে যার মতো শোয়ার জোগাড় করে ঘুমিয়ে পড়েছি। একদম ঘুম ভাঙলো ভোর 5টায়, এবং তখন আমরা নেমেও পড়লাম, আমাদের স্টেশন চলেও এসেছিল। তো গাড়ি আমাদের আগে থেকেই বুক করা ছিল, যার সঙ্গে আমরা আগের দুটো ট্যুর করেছি সেই শুভ ভাইয়ের তত্ত্বাবধানে আমাদের এই ডুয়ার্স ট্যুর ট্রিপটিও হচ্ছে। তো গাড়ি পাঠিয়ে দিয়েছিল এই যে ড্রাইভার ভাই, এই ভাইটির নাম হচ্ছে অনুকূল রায়, খুবই ভালো। তো আমরা এখন চলেছি গাজলডোবা হয়ে আমাদের হোমস্টের উদ্দেশ্যে। রাস্তা অতীব সুন্দর, অতীব মনোরম, আর এক পাশে বাঁ হাতে হচ্ছে তিস্তা আছে, মানে মূল তিস্তা নয়, তিস্তা থেকে খাল কেটে কিছুটা অংশ এখান দিয়ে বয়ে চলেছে। মানে এই জলটা নাকি বাংলাদেশের দিকে যায়, ড্রাইভার ভাই যা বলল। আর গাজলডোবাতে গিয়ে আমরা তিস্তা ব্যারেজটা দেখতে পাবো, যেখান থেকে আর কি জলটা ছাড়া হয়। তো খুব সুন্দর ওয়েদার আজকে, আর সেই সাথে চমৎকার রাস্তা। সুপ্রিয়া আর আমার বর ঘুমিয়ে পড়েছে, ওরা একটুখানি ঘুম কাতুরে, আমার ঘুম বরাবরই কম। আমি দেখতে যাচ্ছি, আমি আমার ছেলে, এই যে দেখো সুপ্রিয়া ঘুমিয়ে পড়েছে, আর সামনে আছে দাদা, আর পিছনে আছে আমার বর। ও 3টে সিট নিয়ে একা বসবে বলেই পিছনে বসলো, মানে বসা নয়, ঘুমোবে আর কি। তো অনেক দিন পর বেরিয়ে না ভীষণ ভালো লাগছে। এটা গাজলডোবা, তাই তো? এই জায়গাটা বাপরে, সকাল আমরা এখন চলে এসেছি এনজেপি থেকে গাজলডোবা হয়ে আমরা ডুয়ার্স যাব। তার কাছে ব্যারেজের এলো, জল সাংঘাতিক, ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা। তো এই দেখো গাজলডোবাতে তিস্তার ব্যাপ্তি কতটা, প্রচণ্ড চওড়া, আর সেই সাথে প্রবল স্রোত। দেখেই তো আমার কেমন গাটা শিউরে উঠছিল।
অনেকটা সমুদ্রের মোহনাতে যেরকম লাগে আর কি, মানে দীঘা বা পুরীর মোহনাতে গেলে যে ফিলিংসটা হয় অনেকটা ঠিক সেই রকম। সকাল সকাল দারুণ একটা ওয়েদারে আমরা চলে এসেছি গাজলডোবাতে। সেবকের কাছেও তিস্তা ব্যারেজ দেখেছি, কিন্তু সেটা এর কাছে কিছুই না, এটা এত বিশাল ব্যাপ্তি, এত জল। তো আমরা এই পাশটায় চলে এলাম, এখানে অনেক মানে ছোটোখাটো রেস্টুরেন্ট টাইপের আছে, যেরকম আর কি দীঘা, পুরী, উদয়পুর, এই সমস্ত জায়গাতে, শঙ্করপুরে দেখা যায় বিভিন্ন ধরনের মাছের ফ্রাই, সে সাথে চা, বিস্কিট, টোস্ট, ম্যাগি ইত্যাদি বিক্রি হচ্ছে। কাঁকড়ার গন্ধ, নানা ধরনের মাছ ভাজার গন্ধ, সকালবেলা যেটা মোটেও সুখকর নয় আমার কাছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি তিস্তাকে দেখছি ভালো করে। এখানকার তিস্তা আর ওই যে সেবক হয়ে বা নিচ ট্রেন ধরে মানে আমরা দার্জিলিং বা সিকিম যেতে গেলে যে তিস্তাকে দেখি, তার রূপ কিন্তু আলাদা। সেই তিস্তার একটা খরস্রোতা ভাব, প্রচণ্ড স্রোতে মানে বয়ে চলেছে, আর এখানটায় তো আটকে রেখেছে জলটাকে। যাই হোক, অনেকটা আমার ওই সমুদ্র ফিলিংস এলো, সমুদ্রের পাড়ে থাকলে যেরকম ফিলিংস আসে সেই রকম। তো আবার সেই সুন্দর রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি এবার আমাদের গন্তব্যে, অর্থাৎ আমরা প্রথমে যাব আজকে আমাদের হোমস্টেতে। ওটার নাম হচ্ছে ওয়াইল্ড কর্মা ইকো স্টে। তো সেখানে গিয়ে স্নান ধান করে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। তো এই দেখো আমরা আমাদের হোমস্টেতে চলে এসেছি এবং আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরে আবার পরের পার্টে দেখাবো, সেখানে এই হোমস্টেটা পুরো ঘুরিয়ে দেখাবো। তো আজকের মতো এইটুকুই, টাটা।